গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি মমতাজ চলে এসেছি আবারও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। খুবই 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 প্রয়োজনীয় আর খুবই পছন্দের একটা জিনিসের আমি রিভিউ করব, যাতে সেটা থেকে আপনাদেরও যদি কিছু হেল্প হয়ে যায় তার জন্য। তো আমার যখন থেকে আমি আমার এই নতুন ফ্ল্যাটটাকে সাজানোর কথা ভেবেছি, তখন থেকে আমার একটা জিনিসের প্রতি ভীষণ ইচ্ছা ছিল যে আমি এই জিনিসটা কিনবো। আর তার কেনার পিছনে, মানে সেটা কেনার পিছনে শুধুমাত্র ইচ্ছা বা শখ বা ভালো লাগে সেটা নয়, অনেক কারণও জুড়ে ছিল। আর যেগুলোর একটা সঠিক কারণ, মানে যেটা আমার বা আমি যখন বোঝাতে গেছি আমার হাজবেন্ডকে আমার কথাটা, যে কেন আমি এটা নিতে চাইছি বা কেন এটা আমার ভালো লাগছে, তো সেটা বোঝাতে গিয়ে আমি যে রিজনগুলো দিয়েছি সেটাও আমার হাজবেন্ডের কাছেও খুব সঠিক মনে হয়েছে, যুক্তিযুক্ত মনে হয়েছে। তো তবেই সেও রাজি হয়ে গেছে, কারণ একটা বড় ধরনের ইনভেস্টমেন্ট আমাদের করতে হচ্ছিল ওটার জন্য। তো সেই জন্য একটু ভাবনা চিন্তা তো করার প্রয়োজন, কারণ যখন একটা ফ্ল্যাটকে ডেকোরেট করার কথা আসে তখন সেখানে বাজেট নিয়ে কথা হবে না বা ভাবাভাবি হবে না, এটা তো হতেই পারে না। আর আমাদের মতো একদম লোয়ার মিডল ক্লাস মানুষদের জন্য বাজেটটা খুব একটা বড় জিনিস। কিনেছি সেটা হচ্ছে কি ডিশওয়াশার। তো ডিশওয়াশারটা সম্বন্ধে অনেকেই জানে, আবার অনেকে জানে না। তো যারা জানেন তাদের তো এই ভিডিওটার কোনো প্রয়োজনই পড়বে না, কিন্তু যারা জানে না তাদের জন্য একটু বলি। ডিশওয়াশার মানে হচ্ছে যেমন ওয়াশিং মেশিন জামা কাপড় কেচে ধুয়ে দেয়, তেমনি ডিশওয়াশার হচ্ছে আমাদের বাসন কোসনগুলোকে একদম মাজা ধোয়া করে শুকিয়ে পুরো পরিষ্কার করে দেবে একদম। আজকের দিনে দাঁড়িয়ে না, মেয়েদের যে নখরা সেটা সহ্য করা মানে খুবই অসম্ভব। তাদের টাকা পয়সার ডিমান্ডটা তো পুরো করা যায়, কিন্তু তাদের নখরাগুলোকে মেনে নেওয়া খুবই কঠিন, এটা তো আমার মনে হয়। কাজকর্মের এত তাড়া থাকে, এত তাড়া থাকে যে বলবার কথা নয়। তারা একবারও ভেবে দেখবে না যে বাসন কোসনটা ঠিকঠাকভাবে ধোয়া হয়েছে কি হয়নি। ডিশওয়াশিং যে লিকুইডগুলো আছে সেগুলো, কিংবা হচ্ছে বাসন কোসন মাজার যে বারটা আছে সাবান, সেটা লেগে থাকছে, এরকম দেখেছি। তো দেখবার পর না আমি ভাবলাম যে যেমন ওয়াশিং মেশিন নিয়ে নিয়েছি, তেমন একটা ডিশওয়াশারও আমি নিয়ে নেব। আর এটা না অনেক অনেক বেশি হাইজেনিকও। মানে যখন আমি এটা সম্বন্ধে একটু ভালো করে জানা বোঝা শুরু করেছি, তো তখন আমি বুঝতে পারলাম যে এর মানে কি কি কার্যকারিতা আছে আর কিভাবে সমস্ত কাজকর্মগুলো করে। তো একটু সার্চ করে দেখে নেওয়ার পর আমি তো জাস্ট ফিদা হয়ে গেছিলাম এটার প্রতি। আর তারপর আমি হাজবেন্ডের ব্রেন ওয়াশ করে করে তারপর সেও রাজি হয়ে গেছে আমার কথাতে। তো সেই জন্য আমি নিয়েই ফেলেছি। আর ফাইনালি আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমার ডিশওয়াশারটাকে। তো এই হচ্ছে আমার ডিশওয়াশারটা, যেটা হচ্ছে এলজি কোম্পানির। আর এটা আমি নিয়েছি, এটার হোয়াইট কালারও আছে আর এরকম স্টিলের মেটাল কালারও আছে। তো আমার এই কালারটাই পছন্দ হয়েছে, আমি এটা নিয়েছি। আর এরকম দুটো ড্রয়ার টাইপের আছে যেখানে বাসন কোসনগুলো সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে দিতে হবে। আর এই হচ্ছে সল্ট, যেটা এই মেশিনে ইউজ হয়। আর এটা হচ্ছে ডিশ ওয়াশিং সল্ট। আর এটাকে দিতে হয় এই যে গোল মতো একটা জিনিস আছে, যেটা আমি এক্ষুনি খুলবো। হ্যাঁ, এটা। তো এটার মধ্যে এই সল্টটাকে দিতে হয়। তো আমি যখন নিয়েছিলাম, তখন যখন ইনস্টলেশনের জন্য এসেছিলো তখনই এতে 750 গ্রামের মতো দিয়ে দিয়েছিল। তো সেই জন্য আমাকে খুব বেশি দিতে লাগে না। তো আমি 1 মাস 1.5 মাস পর পর ওই 1-2 কাপ করে এর মধ্যে অ্যাড করে দিই, এরকম। তো আমি আজকে এই 1 কাপ মতো অ্যাড করে দিলাম এখন, এটা আপনাদেরকে দেখানোর জন্য। তো এই জায়গাটাতে সল্টটা দিতে হয়। আর এবার এখানে চলে এসেছি, আর এই যে সাইডে যেটা খুলছি এখানটায় দিতে হবে একটা লিকুইড, এই যে। তো এই লিকুইডটাকে দিতে হবে, এটা দিলে পরে বাসন কোসনে কোনো জলের দাগ হবে না। আর এটাকে এই জায়গাটাতে দিতে হবে, এই যে ছোট ছোট ছিদ্র মতো আছে, এটা খুব বেশি দিতে লাগে না, অল্প দিতে হবে। আর উপর থেকে যখন দেখা যাবে যে লিকুইডটা দেখা যাচ্ছে, তখন এটাকে স্টপ করে দিতে হবে দেয়া। তো ধীরে ধীরে দিলে বোঝা যাবে, একসঙ্গে বেশি দেয়া যায় না, খুবই কম পরিমাণ লাগে এটা। তো এটা দেওয়ার পর এটা এই যে লক করে দিলাম। তারপর এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেন ডিটারজেন্ট। আর এটা
প্রত্যেকবারেই ওয়াশের সময় দিতে হবে। আর আমি সবগুলোই ফরচুনেরই নিয়েছিলাম। তো এখানে আমি ডিটারজেন্টটা দিয়ে দিচ্ছি। বাকি আগের যে দুটো জিনিস দিলাম ওগুলোকে রেগুলার বেসিসে দিতে লাগে না, যখন মনে হবে দেওয়ার প্রয়োজন আছে তখনই দিতে হবে। আর এই ডিটারজেন্টটাকে প্রতিদিনই প্রত্যেক ওয়াশের সময়ই এটাকে দিতে হবে। তো আমি দিয়ে দিলাম, দিয়ে এই যে লক করে দিলাম। এবার এর মধ্যে আমি আমার ঘাটা বাসন কোসনগুলোকে একটু ধুয়ে ক্লিন করে দিয়ে দেবো। বেশি নোংরা ভরে যদি এর মধ্যে দিয়ে দেওয়া হয়, এতে নেট আছে, তাহলে সেই নেটটা বারবার খুলে আবার ক্লিন করতে হবে। তো আমি ওই জন্য বাসন কোসনগুলোকে যখন আমি এর মধ্যে সাজাই মানে রাখি, তার আগে একটু ভালোভাবে ধুয়ে আমি ক্লিন করে নিয়ে এভাবে আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দিই। যা সুন্দরভাবে সাজিয়ে দিলে কি অনেক বাসন কোসন ধরে যাবে এটার মধ্যে। আর যদি অগোছালো করে দেন তাহলে অল্প জিনিসেই এই জায়গাটা ভরে যাবে, তাহলে পরে আপনাকে বারবার এটাকে অন করতে হবে। তো এই সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর এটার প্রাইসটা আমি যখন নিয়েছিলাম তখন মনে হয় 52 কি 53,000 মতো এরকম পড়েছিল, আমার সঠিকটা মনে নেই, তবে এর মধ্যেই ছিল প্রাইসটা। তো আমি এখন সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। আর এটা না এত সুন্দর মানে কাজ করে, একবার এটাকে অন করে দিয়ে একদম নিশ্চিন্ত এর একদম ক্লিন করা, ধোয়া, শুকানো সব হয়ে যাবে। তারপর এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। বন্ধ হওয়ার আগে একটা সুন্দর মিউজিক দেবে, যেটা শুনে আপনি বুঝতে পারবেন যে আপনার বাসন কোসনগুলো ক্লিন হয়ে গেছে। আর বিভিন্ন আছে, অপশানও আছে। বেশি বাসন কোসন হলে বেশি মানে সময়ের জন্য দেবেন, কম বাসন কোসন হলে কম সময়ের জন্য দেবেন, বিভিন্ন ধরনের অপশান এর মধ্যে আছে। বেশি মানে নোংরা থাকলে, তেল কালি বেশি থাকলে, তাহলে পরে একটা অপশান আছে যেটাতে একটু বেশি সময় ধরে বেশিক্ষণ ধরে ক্লিন করবে বাসন কোসনগুলো। যেখানে যে বাসন কোসনগুলো খুব বেশি একদম নোংরা হয়নি, হালকাই একটু নোংরা হয়েছে, সেগুলোকে একটু অন্য অপশানে দিলে যেখানে অল্প সময়ের মধ্যেই ক্লিন হয়ে যাবে। তো এখানে সব কিছু বাটন আছে যেগুলো টাচ করলেই কাজ শুরু করবে। তো আমি প্রথমে সুইচটাকে অন করেছি, তারপর এই বাটনটাকে অন করলে তারপর মেশিনটা যা যা ফাংশন আছে যেমন আপনি দিতে চান তেমনভাবে সব এখানে দিতে হবে সুইচ অন করে। তারপর সমস্ত সুইচ অন করা হয়ে গেলে ফাইনাল সুইচ যেটা স্টার্টের ওটা অন করে দিলেই জাস্ট মেশিনটা অন হয়ে গেল। আর এবার আমি দিয়েছি 2 ঘন্টা 16 মিনিটের। তো 2 ঘন্টা 16 মিনিট পর একদম বাসন কোসনগুলো একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। দেখুন এই ঢাকনাটা খুলে গেছে, ডিটারজেন্টটা বেরিয়ে গেছে, আর বাসন কোসনগুলোকে একদম ধুয়ে সুন্দরভাবে পুরো ড্রাইও করে দিয়েছে। আপনাকে আর ওই সুতি কাপড় নিয়ে মুছে মুছে তারপর আপনার ড্রয়ারের মধ্যে ঢোকাতে লাগবে না। এত সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, আর এত সুন্দর শাইন চলে আসে। আপনি ডিশওয়াশার সেফ সমস্ত কিছু দিতে পারবেন, কাঁচের, কড়ির, স্টিলের সমস্ত কিছু, প্লাস্টিকের সমস্ত কিছু দিতে পারবেন। শুধু ডিশওয়াশার সেফ হলেই হবে, প্লাস্টিকগুলো বিশেষ করে, না হলে পরে প্লাস্টিকগুলো নষ্ট হয়ে যাবে। কারণ এটাতে একদম ফুটন্ত জল মানে 100 ডিগ্রিতে যে জল ফোটে সেরকম জল দিয়ে মানে ধোয়া হয়। তো সেহেতু ডিশওয়াশার সেফ না হলে ওগুলো গলে যাওয়ার ভয় থাকবে। তো দেখছেন কত সুন্দরভাবে এগুলো ক্লিন হয়ে গেছে আর কত শাইন করছে জিনিসগুলো। তো এটা অনেক কাজের, তাই না? এত দাম দিয়ে কিনলাম, কিন্তু এটা যদি কাজের না হয় তাহলে তো একদমই ভালো লাগতো না, মন খারাপ হয়ে যেত। তো আমার মনে হচ্ছে যে আমি টাকা দিয়ে টাকা উসুল করার মতো একটা জিনিস আমি কিনে ফেলেছি। আর এটা আমার প্রতিদিন যখন আমি আমার ক্লিন করা বাসনগুলোকে আমি বার করি তখন আমার মনের একটা আলাদাই আমি শান্তি পাই। তো দেখে নিলেন আমার ডিশওয়াশারটা। আর এই ভিডিওটা কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব জার্নিতে আমার সাথে থাকবেন। তো আজকের মতো এতটুকু, দেখা হচ্ছে আবারও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার এন্ড বাই বাই।